তার চামড়া সবুজ, হাড় বেরিয়ে থাকা হাত, নখগুলো কালো আর লম্বা, চোখ দুটো যেন জ্বলন্ত কয়লা। পচা হলুদ দাঁত বের করে সে জাদুর টেলিস্কোপ দিয়ে নিচের বাচ্চাগুলোকে দেখছিল। তার শুকনো জিভ ঠোঁট ছুঁয়ে গেল। সে ফিসফিস করে বলল, কতদিন পর, কচি হাড়, নরম মাংস, আজ ভোজ হবে। কুসুমপুরের কালো মেঘের বাড়ি সেদিন বিকেলটা ছিল অদ্ভুত শান্ত। মাঠের একপাশে ধানের খেতে বাতাস দুলছিল, বাঁশঝাড়ে হালকা শব্দ হচ্ছিল, আর তিন বন্ধু পিন্টু, হারু আর কুমকুম পুরনো এক ফুটবল নিয়ে হইচই করে খেলছিল। হঠাৎ যেন পুরো আকাশটা বদলে গেল। এক নিমিষে সূর্যের আলো গিলে ফেলল এক বিশাল কালো মেঘ। কিন্তু ওটা সাধারণ ঝড়ের মেঘ ছিল না। মেঘের বুকের ভিতর বিদ্যুতের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছিল একটা বাড়ি। বাড়িটা যেন ভাসছে, চুপচাপ, মৃত, তবু তাকিয়ে আছে নিচের পৃথিবীর দিকে। পিন্টু প্রথমে ভেবেছিল চোখের ভুল। হারু বলল, ওইটা বাড়ি না। কুমকুমের গলা কেঁপে উঠল, আমার ভয় করছে। ঠিক তখনই আকাশ থেকে টুপটাপ করে কিছু পড়তে শুরু করলো। বৃষ্টি নয়, চকলেট, ক্যান্ডি, ললিপপ। মাঠ, ঘাস, কাদা সব মিষ্টিতে ভরে গেল। তিনজনের চোখে তখন বিস্ময় আর লোভের ঝিলিক। ওরা দৌড়ে দৌড়ে সেই মিষ্টি কুড়াতে লাগলো। কে কত পাবে সেই প্রতিযোগিতায় ওরা বুঝতেই পারল না। উপরে সেই কালো মেঘের বাড়ির ভিতর থেকে কেউ ওদের দেখছে। মেঘ বাড়ির অন্ধকার জানালার পাশে দাঁড়িয়েছিল এক কঙ্কালসার ডাইনি। তার চামড়া সবুজ, হাড় বেরিয়ে থাকা হাত, নখগুলো কালো আর লম্বা, চোখ দুটো যেন জ্বলন্ত কয়লা। পচা হলুদ দাঁত বের করে সে জাদুর টেলিস্কোপ দিয়ে নিচের বাচ্চাগুলোকে দেখছিল। তার শুকনো জিভ ঠোঁট ছুঁয়ে গেল। সে ফিসফিস করে বলল, কতদিন পর, কচি হাড়, নরম মাংস, আজ ভোজ হবে। তার কাঁধে বসে থাকা বিশাল কালো কাকটা কাঁ করে ডাকল। ডাইনি কাকটাকে বলল, নজর রাখ, কেউ যেন পালাতে না পারে। এরপর সে আকাশ ফুঁড়ে নিচে নামালো এক জাদুর সিঁড়ি। সিঁড়ির ধাপে ধাপে সাজানো কেক, জিলাপি, মাখন বিস্কুট, রঙিন ক্যান্ডি, মধু ঝরা মিষ্টি। পিন্টু বলল, চলো একটু উঠে দেখি। হারু ইতিমধ্যে প্রথম ধাপে পা দিয়ে ফেলেছে। কুমকুমের বুক কাঁপছিল, কিন্তু বন্ধুদের একা ছাড়তেও পারল না। ওরা সিঁড়ি বেয়ে যত উপরে উঠতে লাগলো, নিচের গ্রাম তত ছোট হতে লাগলো। বাতাস ঠান্ডা, ভারী আর অদ্ভুত গন্ধে ভরে উঠল। মিষ্টির গন্ধের সঙ্গে যেন পচা কিছুর গন্ধ মিশে আছে। মেঘ বাড়ির দরজায় পা রাখতেই সিঁড়ি মিলিয়ে গেল। তারপর চারদিক থেকে উঠল এক হাড় কাঁপানো অট্টহাসি। অন্ধকার করিডোর ফুঁড়ে বেরিয়ে এলো ডাইনি। তার হাতে বিশাল লোহার খাঁচা। এক নিমিষে কোনো কিছু বোঝার আগেই পিন্টু, হারু আর কুমকুম সেই খাঁচার ভিতর বন্দি। খাঁচার সামনে ফুটছিল এক ডগবগে হাঁড়ি। ভিতরে কালো জল, আর তাতে ভাসছিল অদ্ভুত হাড়ের টুকরো। ডাইনি ধীরে ধীরে খাঁচা খুলে কুমকুমকে টেনে বের করলো। কুমকুম চিৎকার করতে লাগলো। পিন্টু আর হারু খাঁচার ভিতর থেকে লোহার রড ঝাঁকাতে লাগলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। ডাইনি কুমকুমের হাত বেঁধে তার পচা দাঁত বের করে বলল, এত নরম, এত টাটকা, আজকের ভোজ শুরু হবে তোকে দিয়ে। ঠিক সেই সময় মেঘবাড়ির বাইরে শোনা গেল অদ্ভুত এক শব্দ, ফুসফুস, ফাঁস ফাঁস। দ্রুত, সময় ফুরিয়ে যাচ্ছে। চলন, আরো শক্তি। ব্যাগ চেক করো, সব প্রস্তুত। আমি এগিয়ে দাও। জানালার বাইরে ভেসে উঠল এক গরম বাতাসের বেলুন। বেলুনে দাঁড়িয়ে আছেন গ্রামের সাহসী যুবক, সবাই যাকে বলে ভম্বলগড়ের ডাক্তার। তিনি ভিতরে ঢুকে গম্ভীর গলায় বললেন, আমি এসেছি তোমার অভিশাপ ভাঙতে। কে তুমি? কি চাও এখানে? আমি ডাক্তার, তোমার রোগ আমি সারাবো। দেখ, তোর এই পচা দাঁতগুলো ঠিক না করলে হাড় চিবানোর সময় ভেঙে যাবে। প্রথমে চিকিৎসা, তারপর খাওয়া, বুঝেছিস? দেখি এই তিক্ত ওষুধটা কাজ করে কিনা। হ্যাঁ, এগিয়ে আয় ডাক্তার। এটা তোমার জন্য দানবী। আমি অপেক্ষা করছি। এই বিষাক্ত পুরো। ডাইনি ভয়ঙ্কর চিৎকারে কেঁপে উঠল। তার চোখ আরো লাল হয়ে জ্বলে উঠল। কাকটা পাখা ঝাপটাতে লাগলো, কিন্তু তখন দেরি হয়ে গেছে। ডাক্তারবাবু ছুটে দিয়ে খাঁচা খুললেন। পিন্টু বেরোলো, হারু বেরোলো, তারপর কুমকুমের বাঁধন খুলে তাকে বুকে টেনে নিলেন। চারজন দৌড়ে বেলুনে উঠতে ডাইনি নখ বাড়িয়ে ঝাঁপ দিল, কিন্তু বিষে ছটফট করে সে মেঝেতে পড়ে গেল। বেলুনটা মেঘ ভেদ করে নিচে নামতে লাগলো। নিচে তখন কুসুমপুর গ্রাম। আলো জ্বলছে, মানুষ ছুটে আসছে, কেউ কাঁদছে, কেউ ডাকছে। নিরাপদে মাটিতে নামার পর গ্রামবাসীরা ডাক্তারবাবুকে ঘিরে ধরল।
সেদিন রাতে তাকে বীরের সম্মান দেওয়া হলো। কিন্তু গল্প সেখানেই শেষ হয়নি, কারণ তারপর থেকে যখনই কুসুমপুরের আকাশে কালো মেঘ জমে, গ্রামের বাচ্চারা আর মাঠে দৌড়ায় না, মায়েরা দরজা বন্ধ করে দেয়। বুড়োরা আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, ওই যে মেঘের ভিতর আবার কে সেই বাড়িটা দেখা যাচ্ছে না। আর অনেকেই শপথ করে বলেছে, ঝড়ের আগে আগে খুব গভীর রাতে আকাশের ওপর থেকে এখনো শোনা যায় একটা কাকের ডাক, আর তারপরেই এক বুড়ি ডাইনির ক্ষুধার্ত হাসি।